হে গাইস, ওয়েলকাম টু রুল অফিসিয়াল পেজ। আজ আপনাদের আমি দেখাবো রেস ওয়াশ এলএস এই সিরাপটার কাজ কি, কেন ডাক্তারের প্রেসক্রিপশন করে। রেস ওয়াশ এলএস সিরাপের ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা এই সমস্ত কিছু জানবে পুরো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। রেস ওয়াশ এলএস এটা হচ্ছে ব্র্যান্ড নেমের কম্পোজিশন হচ্ছে লিভোসালবুটামল, অ্যামরক্সল হাইড্রোক্লোরাইড, গুয়েফেনেসিন সিরাপ। এটা তৈরি করেছে ডক্টর রেড্ডি, মার্কেটেড করছে ডক্টর রেড্ডি, এবং এটা ম্যানুফ্যাকচার করেছে, যেটা তৈরি করা বলে ম্যানুফ্যাকচার করেছে তিরুপাতি মেডিকেল লিমিটেড কোম্পানি এটা তৈরি করেছে। এর প্রাইস হচ্ছে 119 টাকা 50 পয়সা। রেসওয়াশ এলএস এটা একটা পজিটিভ দিক হলো এটা সুগার ফ্রি, এটা সুগারের পেশেন্টরাও কিন্তু খেতে পারে, কোনো সমস্যা নাই। তো রেসওয়াশ এলএস সিরাপের অ্যাকচুয়ালি কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে এই বিষয়ে জানবো। রেসওয়াশ এলএস 100 ml কফ সিরাপ, এটা হচ্ছে একটা কফ সিরাপ এক্সপেক্টোরেন্ট নামক গ্রুপের মেডিসিন, যা প্রাথমিকভাবে স্লেমা সম্পর্কিত কাশির চিকিৎসার জন্য ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। মানে কাশি, যে কাশলে যখন কফ উঠে, এক কথায় কাশির জন্য ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে রেসওয়াশ এলএস কফ সিরাপ। কাশি দুই প্রকার হয়, যেমন হচ্ছে আপনার শুকনো কাশি এবং বুকের কাশি, যেটাতে কফ উঠে। শুকনো কাশিতে কফ উঠে না, এবং আর বুকের কাশিতে কফ উঠবে। কাশি হচ্ছে অ্যালার্জেন, স্লেমা বা ধোঁয়া শ্বাসনালী থেকে পরিষ্কার করার এবং সংক্রমণ প্রতিরোধ করার উপায়। রেসওয়াশ এলএস 100 ml সিরাপ কিভাবে কাজ করে আমাদের শরীরে খাওয়ার পরে সেটা জানবো। রেসওয়াশ এলএস 100 ml সিরাপ 3টি মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছে, যেমন হচ্ছে আপনার এখানে লিভোসালবুটামল রয়েছে 1 mg, অ্যামরক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 30 mg এবং গুয়েফেনেসিন রয়েছে 50 mg। এই 3টি কম্বিনেশন মেডিসিনের সংমিশ্রণ দিয়ে রেসওয়াশ এলএস কফ সিরাপ তৈরি করা হয়েছে। তো 3টি মেডিসিনের এক একটার কী কী কাজ সেটা জানবো। যেমন হচ্ছে এখানে লিভোসালবুটামল 1 mg, লিভোসালবুটামল 1 mg কীভাবে কাজ করে আমাদের শরীরে। লিভোসালবুটামল 1 mg পেশি শিথিল করে এবং ফুসফুসের শ্বাসনালী প্রশস্ত করে কাজ করে। আর অ্যামরক্সল হাইড্রোক্লোরাইড 30 mg কীভাবে কাজ করে। অ্যামরক্সল হাইড্রোক্লোরাইড 30 mg ফুসফুস মানে হচ্ছে বায়ুনালী এবং নাকের কফ পাতলা এবং আলগা করে কাজ করে, ফলে সহজেই কফ দূর করতে সাহায্য করে। আর গুয়েফেনেসিন 50 mg কীভাবে কাজ করে আমাদের শরীরে। গুয়েফেনেসিন 50 mg শ্বাসনালীতে তরলের পরিমাণ বাড়ায়, মানে পাতলা করে কফটাকে, এবং কফের আঠালোতা কমায় দিয়ে শ্বাসনালী থেকে কফ অপসারণ করতে দ্রুত সাহায্য করে থাকে। একসাথে রেসওয়াশ এলএস 100 ml সিরাপ কাশি থেকে মুক্তি দিতে সাহায্য করে থাকে। রেসওয়াশ 100 ml কফ সিরাপ খাওয়ার পরে কিছু সাইড ইফেক্ট দেখা যায় কারো ক্ষেত্রে, যেমন হচ্ছে ঘুম ভাব আসতে পারে, বমি হতে পারে, বমি ভাব হতে পারে, তারপর হচ্ছে মাথা ব্যথা হতে পারে, পেট খারাপ করতে পারে, এসবই সাধারণত সাইড ইফেক্ট দেখা যায়। তো যাই হোক, রেসওয়াশ এলএস কফ সিরাপ খাওয়ার পরে কোনো সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী হয়ে যায়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। রেসওয়াশ এলএস কফ সিরাপ খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব জরুরি, যেমন হচ্ছে অ্যালার্জি। রেসওয়াশ এলএস এই কফ সিরাপের কম্পোজিশন মেডিসিনে যদি আপনার অ্যালার্জি রিয়াকশান থাকে, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা হাই ব্লাড প্রেশার থাকে আপনার, বা লিভার ডিজিজ, কিডনি ডিজিজ, স্টোম্যাক আলসার, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি থাইরয়েডের পেশেন্ট হন, তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই সাধারণত সতর্কতা। রেসওয়াশ এলএস এর ডোজ হচ্ছে, এটা সাধারণত 5 ml করে দিনে 2বার দেওয়া হয় এবং 5 ml করে দিনে 3বার দেওয়া হয়। সেটা পেশেন্টের কন্ডিশন দেখে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। এবং রেসওয়াশ এলএস কফ সিরাপ খাওয়ার পরে একটা অ্যাডভাইস দেওয়া হয় যে আধ ঘন্টা মতো খাওয়ার পরে জল বা কোনো খাবার খাওয়া উচিত নয়। খেলে বেশি কাজ করতে পারে না, কিন্তু না খেলে খুব ভালো কাজ করে। কফ সিরাপ খাওয়ার পরে আধ ঘন্টা মতো খাবার কিংবা জল খাওয়া উচিত নয়, এসবই সাধারণত অ্যাডভাইস। রেসওয়াশ এলএস কফ সিরাপ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, এতে বিপদ ঘটতে পারে।